আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম সবাইকে রার ব্লগস অ্যান্ড টেক চ্যানেলের পক্ষ থেকে। দেখাবো আজকে একটি লোভল ট্রাক্টর, লোভল 354E। খুব সুন্দর একটি লুকিং ফ্রন্ট সাইডটা, এবং এটার বিশেষ ব্যাপার হচ্ছে এটা হচ্ছে এসি কেবিন, যা রোদ ঝড় বৃষ্টি ধুলাবালির হাত থেকে ড্রাইভার ভাইদের সুরক্ষা। লোভল ট্রাক্টরের বাংলাদেশের একমাত্র পরিবেশক হচ্ছে বাংলা মার্ক। সে সুন্দর দুটি এলইডি লাইট, যেতে পাবেন ঝকঝকে আলো। ফ্রন্ট কন্ট্রোলের এখানে একটি ডোপ পিনও আছে দেখা যাচ্ছে, এবং এটা হচ্ছে সামনে থেকে শুরু করছে, যেহেতু সামনের ফ্রন্ট চাকাটি দেখাবো। ফ্রন্ট চাকাটিতে আছে খুবই গ্রিপেবল বিট, যে কোনো রাস্তায় সহজে এটি মুভিং করতে পারবে। এবং টায়ারের সাইজ এবং ফ্রন্ট হুইলের সাইজ হচ্ছে 7.50/16। এবং এটি আরেকটি বিশেষত্ব হচ্ছে পাওয়ার স্টিয়ারিং সিস্টেম, টাই রড জয়েন্ট, নাকাল জয়েন্ট, এবং এখানে আছে পাওয়ার স্টিয়ারিং। এবং এটা আরেকটা মজার ব্যাপার হচ্ছে এটা 4 হুইল ড্রাইভ। আপনাদের দেখাবো 4 হুইল ড্রাইভটি। প্রপেলার শ্যাফটটি এখান থেকে ট্রান্সমিশন সিস্টেমে যুক্ত হয়েছে, এবং রিয়ার হুইলেও এক্সেলের সাথে যুক্ত হয়েছে ট্রান্সমিশনের সাথে। এখানে আছে ইঞ্জিন অয়েল ফিল্টার। তো এখন আপনাদের আমি ইঞ্জিনটি দেখাবো। এখানে আছে একটি এয়ার কম্প্রেসার, এবং এখানে আছে 4 সিলিন্ডার ইঞ্জিন, যেহেতু এখানে আছে ফুয়েল পাম্প। 25.7 কিলোওয়াট এবং 35 হর্স পাওয়ার, এবং এই ইঞ্জিনে আরপিএম হচ্ছে 2350। এখানে ইঞ্জিন কুলিং ফ্যান, এবং এখানে আছে এসির কম্প্রেসার এবং ফুল ইঞ্জিন হেড, এবং ইঞ্জিন হেডটি দেখতে পাচ্ছেন এখানে। এবং এই ইঞ্জিনে 15W40 গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করা হয়। এবং ইঞ্জিনের ফ্রন্ট সাইডে আছে একটি রেডিয়েটর এবং কন্ডেন্সার এবং এয়ার ক্লিনার বক্স, তার সাথে আছে ব্যাটারি সিস্টেম, পাওয়ার স্টিয়ারিং পাম্প এবং হাইড্রোলিক পাম্প, এবং এখানে আছে আপনার হাইড্রোলিক ফিল্টার, অল্টারনেটর। এখানে আছে ডিজেল ট্যাঙ্ক, এবং এখানে আছে এক্সস্ট টেল পাইপ, সুন্দর লুকিং এক্সস্ট টেল পাইপ। এখন আপনাদের ভিতরে দেখাবো। তার আগে আমরা আপনাদের রিয়ার হুইলটি দেখাবো। রিয়ার হুইলটি খুবই চমৎকার, খুবই উঁচু গ্রিপেবল বিট দেওয়া আছে, এবং এর সাইজ হচ্ছে 12.4/24 হচ্ছে রিয়ার হুইলটি। এখন কেবিনের ইনসাইডটি দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে একটি খুব সুন্দর সিট দেওয়া আছে, অ্যাডজাস্টেবল সিট। এখানে আছে অটো গিয়ার লিভার, এবং এখানে আছে স্পিড লিভার, এসি কন্ট্রোল প্যানেল, এবং পিছন দিক দিয়ে খুব সুন্দর ভিউ দেখতে পারবেন, স্পষ্ট ক্লিয়ার ভাবে। ঝকঝকে গ্লাস দেওয়া আছে। এখানে হাইড্রোলিকের সকেট গুলো দেওয়া আছে। এখানে মেইন সুইচ সহ রোটার কানেক্টর দেওয়া আছে। এখানে রোটার সাথে কানেক্ট করতে পারবেন, রোটার কানেক্টিং শ্যাফটটি সেফটি কভার দিয়ে লাগানো থাকে। আর বন্ধুরা, এটার প্রাইস আপনাদের আমি জানিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে 12,70,000 টাকার দাম, এবং এটার 30% ডাউন পেমেন্ট দিতে হবে 3,20,000 টাকা। 354E এটি আপনারা 12 অথবা 24 অথবা 36 কিস্তিতে নিতে পারবেন 1% ইন্টারেস্ট হারে।
আর আপনি যদি 10 কিস্তির ভিতরে এটি পরিশোধ করেন তাহলে কোনো ইন্টারেস্ট আপনাকে দিতে হবে না। এবং ফ্রন্ট থেকে আপনাদের ভিউটি দেখাবো। ফ্রন্ট ভিউটি দেখতে পাচ্ছেন।